বিষ আর্যতীর্থ লেখা আমি সুমিত বন্দ্যোপাধ্যায় বাম্মনা যুবকটিকে শুরুতেই চৌত্রিশ বছর সাইবাড়ি আর বিজন সেতুর জবাবদিহি করতে হয় বিজেপির দিকে ঝোঁকা মেয়েটিকে বাবড়ি ভাঙা ও গুজরাট দাঙ্গা নিয়ে প্রশ্নের বিড়ম্বনা সইতে হবে এখনো হাত চিহ্নে ভোট দেওয়া ছেলেটার এমার্জেন্সি থেকে থেকে ছাড় নেই ঘাসফুল ভালোবাসা সদ্য একুশের মেয়েটিকে কাটমানি আর লঘু তোষণের অভিযোগের দায় বইতেই হবে এক অদ্ভুত দেশ যাত্রা শুরুতেই যুব সমাজের পায়ে বেঁধে দেওয়া হয় হাজার অতীতের কঙ্কাল তার আগামী রাস্তার চারপা ধারে ছড়িয়ে দেওয়া হয় অবিশ্বাস ধিক্কারের বিষ্ঠা প্রাক্তন অপরাধের নতুন আসাবি হিসেবে ঘুরে ফিরে ধেয়ে আসে বিপক্ষ উকিলে সওয়াল প্রজন্মের পর প্রজন্ম বিদ্ধ হয় অতীতের ক্রুশে দশকের সাথে বাড়ে শুধু পেরেকের বিষ্ঠা আমরা আমরা বুড়োরা ভাবতে শিখিনি মার্ক্সবাদে বিশ্বাসী নব্য জুয়ার মাথায় থাকতে পারে কারখানার আধুনিকরণ জয় শ্রীরাম বলা মেয়েটি ধর্ম পেরিয়ে মানতে পারে বিজ্ঞানে আসবে দেশের আসল প্রগতি কমলের তীব্র বিরোধিতা করা কংগ্রেসি যুবকটি স্বপ্নতে স্বচ্ছন্দে থাকে স্বচ্ছ দেশের স্বচ্ছতর প্রশাসন অথবা ঢপ চপ বাদ দিয়ে নিয়মিত নিয়োগের ফুলপ্রুফ প্ল্যান করে মা মাটি মানুষে নিবগ্ন যুবতী বুড়োদের অতীতের বিষ বয়ে বয়ে প্রতিটা প্রজন্ম কৈফিয়াতে দায়ে স্বপ্ন খোয়ায় আমরা তো দেশটাকে এগোতে পারিনি ব্যাটনের মতো সেই ব্যর্থতা বয়ে যাওয়া ওদেরও কি দায় এই প্রজন্মে অতীতের কালকুট গিলে ফেলে চলো নীলকণ্ঠ হই তবে যদি তরুণেরা অমৃত পায়